আসসালামু আলাইকুম। গেল কয়েক বছরে মেকানিক্যাল কিবোর্ড সেগমেন্টটা অনেক জনপ্রিয় হয়েছে। প্রচুর হবিস্ট এখানে নতুন অ্যাড হয়েছেন এবং বাজেট ফ্রেন্ডলি অনেকগুলো ভালো অফারিং মার্কেটে পাওয়া যায়। চেখে দেখার জন্য নিজের একটা মেকানিক্যাল কিবোর্ড বিল্ড করেছি। একটু একটু করতে করতে আমার কাছে অনেক রকমের সুইচ, বেশ কয়েকটা ভালো ভালো কিবোর্ড, অনেকগুলো কি ক্যাপস হয়ে গেছে। সো বলবো না যে আমি এই ব্যাপারে এক্সপার্ট হয়ে গেছি, বাট আমি মেকানিক্যাল কিবোর্ডের ক অবভিয়াসলি একটু একটু করে বুঝতে শিখেছি। আমাদের কাছে আজকে একটা 75% মেকানিক্যাল কিবোর্ড রয়েছে, জেমস ডনকি A3। এটার বেয়ারবোন কিট থেকে শুরু করে প্রিবিল্ড বেশ কয়েকটা ভার্সন পাওয়া যায়। আর আমার হাতে ক্রিম হোয়াইট রেড কালার অ্যাকসেন্ট সহ গ্যাটারন G Pro 2.0 হোয়াইট সুইচ ইউজ করা হয়েছে, PBT কি ক্যাপস ইউজ করা হয়েছে। তবে এই প্রাইসে একটা ওয়্যারলেস, ব্লুটুথ এবং গ্যাসকেট মাউন্টেড কিবোর্ড কিন্তু খুব বেশি অ্যাভেলেবল না। প্রথমে ধন্যবাদ জানাতে হবে গ্যাজেট ওয়্যারহাউস বিডিকে আমাদের কাছে এই কিবোর্ডটা পাঠানোর জন্য। তাদের কাছে আপনি বেয়ারবোনের দাম 6500, রেড সুইচের দাম 8300 আর গ্যাটারন G Pro 2.0 দুটো সুইচ ভার্সন 8600 পেয়ে যাবেন। তার সাথে 1 বছরের ওয়ারেন্টি রয়েছে। তাদের কাছে আরো অনেক এক্সক্লুসিভ অ্যাক্সেসরিজ, স্মার্ট ওয়াচ, গ্যাজেটস সুলভ মূল্যে পেয়ে যাবেন। বিস্তারিত আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। প্রথমে আনবক্সিং করে ফেলি। বক্সের ভেতরে অবভিয়াসলি কিবোর্ডটা রয়েছে, ইনস্ট্রাকশন ম্যানুয়াল রয়েছে, USB-C কেবল রয়েছে যেটা ব্রেডেড তবে কয়েল না, কি ক্যাপ এবং সুইচ পুলার আলাদা আলাদা করে দেওয়া হয়েছে, 2.4 GHz ওয়্যারলেস ডঙ্গল, একটা স্ক্রুড্রাইভার এবং হেক্স স্ক্রু, তার সাথে স্পেয়ার দুটো গ্যাসকেট দেওয়া হয়েছে। বেশ কিছু ভ্যারাইটি কিবোর্ড অবভিয়াসলি আছে, 65, TKL ফুল সাইজ, এটা 75। সো 65 এর সাথে এটার পার্থক্য হচ্ছে উপরে ফাংশন রো রয়েছে এবং এটাতে একটা সুন্দর ভলিউম নব দেওয়া হয়েছে। আমি রেগুলার লাইফে 65% কিবোর্ড ইউজ করে অভ্যস্ত, তবে 75%-এ যেহেতু ফাংশন কিটা এক্সট্রা পাওয়া যাচ্ছে, এটা আমার জন্য একটু হেল্পফুল হয়েছে। কিবোর্ডটার লুক সিম্পল, একদম ক্লিন, ক্রিম হোয়াইট এবং রেড অ্যাকসেন্টটা অবভিয়াসলি সবার ভালো লাগবে। পুরো কিবোর্ডটা প্লাস্টিক বিল্ড, তবে আমি খেয়াল করেছি কিবোর্ডটা ফ্লেক্স করে। কিবোর্ডের নিচের সেগমেন্টটা রেড অ্যাকসেন্টে আছে। সাইড প্রোফাইল থেকে কিবোর্ডটাকে দেখতে খুবই সুন্দর লাগে। দুটো অ্যাঙ্গেলে এর হাইট অ্যাডজাস্টমেন্ট করা যায়। 4টা রাবার ফিট রয়েছে যেটা রেগুলার সারফেস এটাকে নড়াচড়া করতে বাধা দেয়। কিবোর্ডটা অনেক লাইট ওয়েট। কাস্টম মেকানিক্যাল কিবোর্ডগুলো একটু ভারী হলে আসলে গায়ের মধ্যে একটা ভাব আসে, এটা সেই কাতারে পড়বে না। কিবোর্ডের টপ প্লেটটা যদি মেটাল হইতো বা অ্যালুমিনিয়াম হইতো তাহলে আমার মনে হয় একটু প্রিমিয়াম হইতো। কিবোর্ডের উপরের দিকে Type-C পোর্ট, তার সাথে একটা টগল সুইচ রয়েছে। এটাকে ওয়্যার্ড, ওয়্যারলেস এবং ব্লুটুথ 3টা মোডে ইউজ করা যাবে। দেন চোখ পড়বে কি ক্যাপসে, ডাবল শট PBT কি ক্যাপস। থিকনেস ঠিকঠাক লেগেছে আমার কাছে এবং কি ক্যাপের উপরের টেক্সচারটাও মডারেট, খুব খারাপ না আবার খুব আউটস্ট্যান্ডিং এরকমও না। লেজেন্ডগুলো খুবই ক্লিন, কোনো হাঙ্কি পাঙ্কি নেই। নিচ দিয়ে লাইট ইলুমিনেশন, এই জিনিসগুলো ঠিকঠাক ছিল। যারা একদম নিট অ্যান্ড ক্লিন প্রোফাইল পছন্দ করেন তাদের কাছে এই লেআউটটা পছন্দ হবে। আমার বোর্ডটাতে গ্যাটারন G Pro 2.0 হোয়াইট এই সুইচ ইউজ করা হয়েছে যেটা 3 পিন, তবে এটার PCB হট সোয়াপেবল, তার মানে আপনি চাইলে এখানে অন্য যে কোনো সুইচ ইউজ করতে পারবেন এবং এখানে 5 পিন সুইচও সাপোর্ট করে। G Pro হোয়াইট এটা প্রিলুবড লিনিয়ার সুইচ, তবে অ্যাকচুয়েশন ফোর্স মাত্র 38 গ্রাম, সো অনেক লাইটার। বটম আউট মাত্র 4 মিলিমিটার। আমি আরেকটু হেভি সুইচ পছন্দ করি, বাট এটা আমার মনে হয় যারা অফিসে টাইপ করবেন, যারা গেম খেলবেন তাদের জন্য একটা আইডিয়াল চয়েস হতে পারে। তবে এই সুইচটা দিয়ে অনেক ফাস্ট টাইপ করা যায়, তবে সাউন্ড একটু হাই পিচের দিকে আমি বলবো। বটম আউট সাউন্ডটা অত লাউড না। স্পেস বার, ইন্টার এগুলোতে যে স্ট্যাব ইউজ করা হয়েছে সেটা প্লেট মাউন্টেড। এই স্ট্যাবটা আমার খুব একটা ভালো লাগে নাই, যেটা র্যাটেল করে। হালকা পাতলা মড করলে, একটু লুপ করলে যাতে আনা যাবে, তবে সাউন্ডটা আমার কাছে অতটা প্রমিজিং লাগে নাই, অ্যাটলিস্ট স্পেস বারের। সিলিকন গ্যাসকেট মাউন্টেড বোর্ড হওয়াতে কিবোর্ডটার বাউন্স আপনি খেয়াল করবেন। অনেকেই এই টাইপের বাউন্সকে অ্যাপ্রিসিয়েট করেন, পছন্দ করেন। আমি যদিও এত বাউন্সি কিবোর্ড পছন্দ করি না, আমার আরেকটু স্টিফ টাইপের কিবোর্ড পছন্দ। অবভিয়াসলি এই প্রাইসে এরকম বাউন্সি গ্যাসকেট মাউন্টেড কিবোর্ড খুব বেশি অ্যাভেলেবল না, সেদিক থেকে A3-কে থামস আপ দিতেই হবে। চলুন আমরা এর সাউন্ড টেস্ট শুনে ফেলি। রুমে হালকা ইকো আছে, খুব বেশি আমরা সাউন্ড ট্রিট করবো না। টক কনফিগারেশনে এর স্পেসের সাউন্ডটা আমার পছন্দ হয় নাই, একটু হাই পিচড সাউন্ড বলে মনে হয়েছে। বোর্ডের নিচের সেকশনে সিলিকন ড্যাম্পিং থাকার কারণে সাউন্ডটা অত বোল্ড না, খানিকটা মিউটেড। কিবোর্ডটাতে পলিকার্বনেট প্লেট ইউজ করা হয়েছে, আর প্লেট এবং PCBর মাঝখানে EVA ফোম আছে। সবকিছু মিলে এটাকে অনেক লাউড কিবোর্ড বানায় নাই। সো অফিস ইউজ করা, যারা ডর্মে ইউজ করবেন বা গেম টেম খেলবেন তাদের জন্য এটা
খুব নয়েজি হবে না। এটা ব্লুটুথ এবং ওয়্যারলেস বোথ কানেকশন সাপোর্ট করে, সো এর ভেতরে 3000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি আছে। তবে গেম খেললে আমি ওয়্যার্ড কানেকশনটাই প্রেফার করব। ব্যাটারি অপারেটেড অবস্থায় RGB অন আছে বা নাই এর উপরে বেস করে 3 থেকে 4 সপ্তাহ এটা থেকে ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাবে। কিবোর্ডটা ফুল RGB সাপোর্ট করেন। যারা RGB লাভার আছেন তাদের কোনো টেনশন নাই। অন দ্য ফ্লাই এটার RGB চেঞ্জ করা যায়, ব্রাইটনেস কম বেশি করা যায়। A3-র জন্য একটা সফটওয়্যার রয়েছে, ইন্ডিভিজুয়াল সুইচকে কালার দিতে পারবেন, সফটওয়্যার থেকে প্রোগ্রাম করতে পারবেন, ইত্যাদি ইত্যাদি। এবার চলে আসি ভলিউম নবে। স্টেপলেস নব না, মোরওভার এটাকে ক্লিক করা যায়, ক্লিক করলে এটা মিউট করে ফেলে। এটাকে যদি অন্য কোনো প্রোগ্রামে অ্যাসাইন করা যেত, কাজে অ্যাসাইন করা যেত, তাহলে মনে হয় আরেকটু ভার্সেটাইল হতো। অনেস্টলি স্পিকিং মিউটেড সাউন্ডটা অনেকের কাছে একটু ডাউনসাইড লাগতে পারে। স্ট্যাপসগুলো প্লেট মাউন্টেড, এটা আরেকটু বেটার স্ট্যাপস হতে পারতো, বাট আপনি যদি বেয়ারবোন কিট কেনেন সেক্ষেত্রে আপনি নিজে স্ট্যাপ ইউজ করতে পারবেন। ইভেন এখানেও স্ট্যাপ চেঞ্জ করা যাবে। QMK অথবা ভায়া সাপোর্ট রিলেশন থাকলে ভালো হতো। ডিভাইসের 3টা কানেকশন মোড, এটা অবভিয়াসলি অনেকের জন্য হেল্পফুল হবে। যারা কেবলের ক্লাটার পছন্দ করেন না তারা ওয়্যারলেস মোডে ইউজ করতে পারবেন, আবার ডঙ্গলও আছে। সেকেন্ডলি আপনি নিজের মতো করে এই কিবোর্ডটাকে কাস্টমাইজ করতে পারবেন, নিজের সুইচ ইউজ করতে পারবেন, নিজের কি ক্যাপস ইউজ করতে পারবেন। স্টক কনফিগারেশনে এটা লুক অনেক ক্লিন। যাদের নিট অ্যান্ড ক্লিন সেট আপ পছন্দ তাদের সেট আপের সাথে এই কিবোর্ডটা খুবই ভালো ম্যাচ করবে। স্পেশালি বাবু ভাই, ওনাকে এই কিবোর্ডটা আমি হয়তো সাজেস্ট করতে পারি। আর এই প্রাইসে গ্যাসকেট মাউন্টেড বোর্ড খুব বেশি অ্যাভেলেবল না। দিস ইজ এ গুড স্টার্টিং পয়েন্ট। ইন্টারন্যাশনাল মার্কেটে প্রিবিল্ড ভার্সনটার দাম দেখলাম $100, যেটা 10,000 টাকার উপরে। সেক্ষেত্রে 8,500 টাকা ইটস এ গুড নাম্বার। তবে আপনার যদি নিজস্ব সুইচ থাকে, অলরেডি বাসায় কি ক্যাপস থাকে, তাহলে আমি বলবো বেয়ারবোন কিটটাই বেটার ডিল হবে। নিজের মতো করে টিউন করে আপ টু দ্য মার্ক বানায় ফেলতে পারবেন। আশা করি আমাদের এই ভিডিওটা আপনাকে জেমস ডনকি A3 এই কিবোর্ডটা সম্পর্কে একটা প্রপার আইডিয়া দিতে সক্ষম হবে। আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থেকে থাকে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। আমাদের ফেসবুক গ্রুপ এবং ফেসবুক পেজে জয়েন করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।